আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছে প্রশ্ন রেখেছেন যারা একেবারে নতুন খামারি, অর্থাৎ তারা আসলে কিভাবে শুরু করবেন তাদের খামারটা। তারা কি ষাঁড় গরু মোটা তাজা করে মাংসের দরে বিক্রি করে সেটার একটি প্রজেক্ট করবেন, নাকি আপনার বকনা বাছুর দিয়ে ডেইরির জগতে পা রাখবেন, বা হচ্ছে গাভী কিনে একদম একটি খামার করে সেখান থেকে দুধ বিক্রি করে খামারের যে টোটাল সিনারিওটা তারা দাঁড় করাবেন। দেখেন, এই বিষয়টা আসলে কি দুইটা ভাবে বিভক্ত। এক হচ্ছে আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে আপনি একভাবে শুরু করতে পারেন, আর যদি আপনার পূর্ব অভিজ্ঞতা না থাকে, শুধুমাত্র হালকা পাতলা দেখা যায় যে আপনি হয়তোবা কি করছেন, অনলাইনে দেখেছেন ভিডিওতে, বা প্রবাসে ছিলেন, বা আপনার পূর্ববর্তীতে একটা দুইটা গাভী ছিল বা গরু ছিল, ওইটা একটু দেখেছেন শুনেছেন, ওইটার আলোকে যদি আপনি খামার করতে চান তাহলে আরেকটা সিস্টেম আছে। তো আমি প্রথমে, যেহেতু এই প্রশ্নটা যারা একেবারে নতুন করে শুরু করেছেন তাদের সম্পর্কে বলার জন্য বলেছেন, তো আমরা তাদের সম্পর্কে বলি। দেখেন, আপনার যদি হালকা পাতলা একটু ধারণা থাকে জাস্ট গরু সম্পর্কে, তাহলে বলবো যে আপনার এবং বিশেষজ্ঞগণ এটাই বলে যে আপনি কি করেন, ফ্যাটেনিং দিয়ে শুরু করেন। ফ্যাটেনিং অর্থাৎ হচ্ছে গরু মোটা তাজা ষাঁড় গরু বা এরে গরু দিয়ে শুরু করতে পারেন। কারণ এটাতে একটা বিষয় আছে, কারণ আপনার ষাঁড় গরুকে আপনি যদি নর্মালি সুন্দরভাবে খাবার দাবার ঠিক রাখেন তাহলে, এবং একে যদি ক্রিমির ডোজ দেন, লিভার টনিকটা দেন, এর মানে যেই মেইনটেনেন্স কয়েকটা জিনিস আছে, এবং খাবারের মধ্যে দানাদার খাবারটা ভালো করে রাখেন, মোটা তাজার জন্য একটু ঘাস বা হচ্ছে আপনার পর্যাপ্ত সুন্দর একটা পরিবেশ মোটামুটি দিতে পারেন, তাহলে দেখবেন ওর মাংস বৃদ্ধি হবে না, বৃদ্ধি হয়ে যেতেই পারবে না কোথাও। ঠিক আছে, এটা হচ্ছে রিয়ালিটি। আবার অন্যদিকে যদি আপনি দেখা যায় যে এই হালকা অভিজ্ঞতা নিয়ে আপনি যদি ডেইরি ফার্ম করতে চান, বকনা বাছুর বা হচ্ছে গাভী দিয়ে শুরু করেন, তাহলে তো আর একটু রিস্ক, কারণ আপনি গাভী চিনবেন কি না এটা নিয়েও একটা সন্দেহ আছে। কারণ এখন চারিদিকে দালাল চক্র ভরপুর, আপনাকে 20 লিটার দুধের গাভী বলে দিবে, বলে দিয়ে টাকা রেখে দিবে আপনার কাছ থেকে 2.5 লাখ 3 লাখ টাকা, পরবর্তীতে দেখবেন বাসায় এসে 10 লিটার 12 লিটার হইতেছে বা এর চেয়েও কম হইতেছে। তো তখন তো আপনার রাতারাতি লোকসানের শিকার হবেন। এছাড়াও দেখা যায় যে একটা গাভীর ফার্ম বা ডেইরি ফার্ম করতে গেলে আপনাকে কয়েকটা বিষয় সম্পর্কে অনেক ভালোভাবে জানতে হবে, যে এর খাবার দাবার কিভাবে আপনি দিবেন। এটা নয় দিতে পারলেন, গাভী দুধ দহনের সময়কাল, কখন দোহাতে হবে, কখন হিটে আসলো, কখন কিভাবে বীজ দিতে হবে, ম্যাস্টাইটিস থেকে যেন মানে রোগ রোগ থেকে আপনি বাঁচতে পারেন, এর পদক্ষেপ। আর এছাড়াও আরও নানান বিষয় আশয় আছে। তো এটা কি একটু দেখা যায় কিছুদিন এক্সপিরিয়েন্স হওয়ার পরে আপনি শুরু করতে পারেন, বুঝছেন। এটা শুরুতেই আসলে গাভীতে যাওয়াটা ঠিক না, বিশেষ করে যারা নতুন খামারি হিসেবে নিজেদেরকে নিয়োজিত করতে চাচ্ছেন বা সেই কর্মক্ষেত্রে পৌঁছাতে চাচ্ছেন, তাদের অবশ্যই ফ্যাটেনিংয়ে যাওয়া উচিত। হ্যাঁ, আপনি প্রথমে 3-4 মাস 5 মাস 6 মাসের একটা প্রজেক্ট নিতে পারেন, যে আপনি শর্টকালীন মানে এই একটা নির্দিষ্ট টার্গেট করবেন অমুক সময়ের জন্য, যে এই সময়গুলোতে আপনি ভালো করে মাংসের দরে বিক্রি করতে পারবো গরুকে আর কি। ওইভাবে আপনি সুন্দর একটা টাইম সিলেকশন করে আপনি 5টা 10টা বা 20টা আপনার যেমন সামর্থ্য আছে ওই রকম একটা শেড বানিয়ে আপনি প্রথমে কি করেন, ষাঁড় গরু দিয়ে শুরু করতে পারেন। ষাঁড় গরু দিয়ে শুরু করলেন, এর পরবর্তীতে দেখা যায় এক শিডিউল আপনাকে অ্যাটলিস্ট মানে একটা চালান 5-6 মাস আপনি যদি লালন পালন করেন, তাহলে আপনার গরু সম্পর্কে অনেকটা ধারণা হবে। এরপরে আপনি শুরু করতে পারেন যে 2-4টা বকনা বাছুর, বা পাশাপাশি আপনার 1-2টা গাভী, এইভাবে আপনার টাকার অনুপাতে। আমি কিন্তু 2-4টা বলতেছি, এটা হচ্ছে আমি তো একটা ইন জেনারেল কথাবার্তা বলতেছি, কারণ আমি জানি না আপনার আসলে কতগুলো গাভী আপনি কিনতে পারবেন বা কতগুলো দিয়ে আপনি খামার তৈরি করতে পারবেন। আমি একটা ধারণার জন্য বলতেছি আপনাকে। আপনার টাকা বেশি থাকলে আপনি আরও বেশি দিয়ে করবেন, আপনার টাকা কম থাকলে আপনি কম দিয়ে করবেন। তো আর কি, আপনি একটা ব্যালেন্স রাখবেন যে আমি যে বকনা বাছুরগুলো কিনতেছি, বকনা বাছুরের সাথে যেন 2-1টা গাভী অবশ্যই থাকে, যেন ওই বকনা বাছুরগুলোকে ওই গাভী যে দুধের টাকাটা দিয়ে আপনি যেন খামারটা মেনটেন করতে পারেন। এইটা একটা বিষয়, কারণ আপনি প্রথমেই শুরু থেকে আর কি খামারের লাভের চিন্তাটা করতে পারবেন না। 1 বছর সময় আপনাকে রাখতে হবে, যে
খামারের উন্নয়নের জন্য আপনি কাজ করবেন, দেখবেন এর পরবর্তীতে টাকা আপনার শুধু এখান থেকে বেরই হবে। ঠিক আছে, প্রথমে আপনাকে ইনভেস্ট করতে হবে, প্রথমে আপনাকে পরিশ্রম দিতে হবে, প্রথমে লাভের আশা করা যাবে না। প্রথমে আপনার এখান থেকে টাকা বের করে আপনি মানে রাতারাতি অনেক কিছু করবেন এমন চিন্তা ভাবনা করা যাবে না। ওই যে আপনি আজকে যদি জমিয়ে রাখেন তাহলে কালকে হয়তো বা সেটার থেকে মানে সেই জমানো টাকা তো পাবেনই, প্লাস হচ্ছে আরও বেশি রিটার্ন পাবেন। কারণ যে গাভীগুলো আপনি কিনতেছেন বা বকনা বাছুরকে আপনি খাওয়াচ্ছেন ওইগুলো প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার পরে 1 বছর 1.5 বছরের মাথায় বাচ্চা যখন দিবেন ওর একটা বাচ্চার দাম হবে, আপনি সেল দিয়ে দিলেও মানে ভালো একটা অ্যামাউন্ট পাবেন আর কি। সব বিষয় আসে চিন্তা আছে। তো সর্বোপরি যেই বিষয়টা নিয়ে আমরা কথা বললাম, যদি আপনার অভিজ্ঞতা কম থাকে তাহলে অবশ্যই মানে একেবারে নতুন যদি থাকেন তাহলে আপনি ফ্যাটেনিং দিয়ে শুরু করতে পারেন। এর পরবর্তীতে ফ্যাটেনিং করার পরে 6 মাস 1 বছর লালন পালন করার পরে আপনি কিছু গাভী কিনতে পারেন, সাথে কিছু বকনা বাছুর কিনতে পারেন। এটি দিয়ে মানে একটা আপনার খামারকে আরও দূরে নিয়ে যেতে পারেন আর কি। এছাড়া আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আপনার তো কোনো কথাই নাই, আপনি ফ্যাটেনিং অর্থাৎ ষাঁড় গরু এঁড়ে গরু বা বাছুর আপনি সেটা দিয়েও শুরু করতে পারেন। পাশাপাশি আপনি ডেইরির জন্য দেখা যায় যে হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী বা পাশাপাশি বকনা বাছুর দুইটা দিয়েই মানে তিনটা একবারে ওভারঅল খামারটা আপনি করতে পারেন। কারণ অভিজ্ঞতা থাকলে আপনি আপনার অভিজ্ঞতাকে কেন নয় যে আপনি আরেকটু আরও ভালো অভিজ্ঞতাতে পৌঁছাবেন এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি টাকা কেন উপার্জন করবেন না, মানে এটা ডাজেন্ট মেক সেন্স আসলে। কোনো সেই রকম দেখা যায় যে ভালো চিন্তা ভাবনাও না যদি আপনি এইটা না করেন আর কি। আপনার অবশ্যই অভিজ্ঞতা আছে মানে সেখান থেকে আপনি কাজে লাগিয়ে আপনি টাকা উপার্জন করবেন, আপনার ব্যবসা বাণিজ্যকে আরও বাড়াবেন। আর যদি অভিজ্ঞতা কম থাকে তাহলে আপনার সিস্টেমটা হচ্ছে আস্তে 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 একটু নিজেকে একটু সময় দিয়ে আপনি আপনার আসলে ফার্ম বা হচ্ছে আপনার অভিজ্ঞতাকে বাড়াবেন এবং সেখান থেকে আপনি দিন শেষে দেখা যায় আপনি টাকা পয়সা ইনকাম করবেন। এটাই তো, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে আপনারা উত্তরটা আমি কিছুটা হলেও কাভার করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগলে সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ রয়েছে সিরাজ ডেইরি ফার্মের, সেখানে লাইক করুন। স্টে সেফ, স্টে ব্লেস। থ্যাংক ইউ সো মাচ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।